গোলাম রসুল চৌধুরী বলছিলাম গবেষণা.com থেকে। আজকে আমরা শিখব কিভাবে ব্রেডবোর্ডে ইলেকট্রনিক সার্কিট ডিজাইন করতে হয়। এটা হচ্ছে ব্রেডবোর্ড। এর যে উলম্ব অংশগুলো সেটা হচ্ছে সিরিজ কানেকশন, আর এর যে এই অংশটা সেটা হচ্ছে সমান্তরাল অংশটা হচ্ছে প্যারালাল কানেকশন। এটা হচ্ছে প্লাস এবং মাইনাস পাওয়ার সাপ্লাই। চলুন তাহলে আমরা এখন ইলেকট্রনিক সার্কিটটি বোর্ডের মধ্যে বসাই। প্রথমে আমরা ভেরিয়েবল পোর্টটি কানেকশন করব, যার এক প্রান্ত গেছে গ্রাউন্ডে। ভেরিয়েবল পোর্টের অন্য প্রান্ত গিয়েছে এলডিআরে। এলডিআর এর অন্য প্রান্ত গেছে +5 ভোল্টে। +5 ভোল্ট থেকে আরেকটি অংশ এলইডিতে গিয়েছে। এলইডির প্লাস টার্মিনাল। দেন এলইডির মাইনাস টার্মিনাল গিয়েছে BC548 ট্রানজিস্টরের কালেক্টরে। BC548 এর বেস গিয়েছে হচ্ছে এলডিআর এর এক প্রান্তে। BC548 এর অন্য প্রান্ত গিয়েছে হচ্ছে গ্রাউন্ডে। দ্যাট মিন মাইনাস। এখন আমরা পাওয়ার সাপ্লাই কানেকশন করব। এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। সাথে সাথে দেখলাম যে এলইডিটা জ্বলে গিয়েছে। এখন আমরা এলডিআর এর উপর হাত রাখবো। যদি এলডিআর এর উপর হাত রাখার পর অন্ধকার হবে তখন এলইডি নিভে যাবে, আবার এলইডি অন হচ্ছে। ধন্যবাদ।